হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। আজ বানাবো নিরামিষে মাছের রেসিপি, যেটা যে কোনো নিরামিষ দিনে কিংবা যারা মাছ মাংস খান না তারা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। এর জন্য প্রথমে কলা আলু সেদ্ধ করে নিয়ে ওতে একে একে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য কর্নফ্লাওয়ার, বেসন দিয়ে ভালোভাবে মেখে নিয়ে মাছের আকারে গড়ে নিতে হবে। হাতের মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি যাতে হাতের মধ্যে লেগে না যায়। এরপর কড়াইতে তেল গরম করে ভালোভাবে ডিপ ফ্রাই করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে এলে ওই কড়াইতেই আরও একটু তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন দিয়ে আর আমরা যেমন আদা, কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল করি সেইভাবেই বেটে নেবো এখানে মশলাটা। তার সাথে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ অ্যাড করে কষিয়ে ভালোভাবে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা মাছ, আর ব্যাস সামান্য ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই মাছের রেসিপি।